congratulations on your first podcast. I mean, to Mike close in nilam. So congratulations on your journey. So yeah. My journey starts with Pritom Hasan because আমার তোমাকে মানুষ হিসাবে অসাধারণ লাগে, এটা আমি অফ রেকর্ডও বলেছি, এখনো বলতেছি, and I want the audience to pray for me in my new journey. Yeah. তুমি অস্ট্রেলিয়ায় গেছো, আমি তোমায় টেক্সট করছি যে প্রীতম তুমি অস্ট্রেলিয়া শুটিং করতেছো, আমি কিন্তু সিডনিতেই আছি, কিন্তু পরে তুমি আমার পাত্তা দাও নাই। ভাই আমি সিম্পলি বলি, আমরা ডে টু ডেট মানে টানা শুটে গেছি, আমাদের টানা শুট ছিল, অ্যান্ড আফটার দ্যাট উই হ্যাড অনলি 2 days ফর আওয়ার শপিং অ্যান্ড স্টাফ। আচ্ছা আচ্ছা, আমরা ওই টাইমে ইট ওয়াজ ভেরি হার্ড ফর আস বিকজ আমরা খুবই মাত্র শেষ বের হইছি, এখন জাস্ট উই ওয়ান্ট টু স্পেন্ড আই জাস্ট ওয়ান্ট টু স্পেন্ড সাম টাইম উইথ মাই সেলফ। don't worry, I was just pulling your leg. Oh my god, I took a scooter and I regret it very bad. I mean, scooter niye I just roamed around Sydney. So it was Dude, really tell hard. me about how beautiful that city is because আমিও ঘুরেছি, and then I saw your picture যে তুমি ব্লু মাউন্টেন্স গিয়েছিলা মনে হয়, and then next day আমি গিয়েছি। You were shooting ওই কাছের মানুষ দূরে থুইয়া, কাছের মানুষ বাইশিয়া দূরে ফ্রেন্ড, থুইয়া yeah. ফারিনের সাথে শুটিং করছিলে, and ওই ছবিগুলো ভাইরাল হয়েছে বেশ in scenic হ্যাঁ। locations of Sydney and হ্যাঁ, other হ্যাঁ, places. হ্যাঁ। Tell me, মানে how is she as a co-star and how was the shooting experience? I think first of all, if you go for the shooting, Shihab Bhai is a fantastic director. I am always like, I really wanted to work with him for a long time because he's one of the like veteran directors, if you know what I mean. But at the same time, he is so up to dated, and his script writing style, উনার adapting to the new generation, এটা আমি আমার কাছে মনে হয়েছে it's one of the most, it's very mysterious. How does he adapt to the new generation? It's quite impressing আর কি. I was very impressed. আমি তুমি আরেকটা ইন্টারভিউতে বলছিলা যে তোমার কাপড় চোপড় ভালো না দেখে তুমি বেশি ছবি তুলতে Oh yeah, for sure. আমি কাপড় চোপড় আমার অবস্থা, শিহাব ভাই আসলে এই ক্যারেক্টারটা আসলে যে আমি বলতে যাচ্ছি না আগে থেকে বিকজ রিলিজ হবে, সো এই ক্যারেক্টারটা আসলে সমস্যা হচ্ছে যে সে খুবই মানে উদ্ভট, বেমানান, একদম যায় না, এরকম আমার সাথে যায় না। তোমার সবাই উদ্ভট ক্যারেক্টার যে কেন ইমাজিন করে, মানে I don't think that was this মানে আমার কাছে মনে হয়েছে ক্যারেক্টারটা ইজ মানে নাইস। একটা জিনিস আমি তোমাকে স্ক্রিনে দেখে যেটা এনজয় করি, সামটাইমস ইউ পোর্ট্রে মোমেন্টস অফ অকওয়ার্ডনেস, মানে 700 টাকায় কিছু মোমেন্টস ছিল সুপার অকওয়ার্ড, এন্ড দেন আড়াল ওয়াজ কমপ্লিটলি ডিফারেন্ট, ওই ক্যারেক্টারটা আরো সিরিয়াস। I have seen you in different characters, আর মানুষ তোমার মধ্যে কি জানি একটা দেখে as an actor. Why do you think that is? I don't know. I just do acting to take break from music. Actually, if you ask me, man, honestly, I think I do take acting as a break because when you're too much into music and you're working, it just your passion becomes work, and you know how it is. Like it's very draining. যখন আপনি একটা কাজ টানা করতে থাকবেন, it's very মানে আপনার মাইন্ডের উপর একটা So acting is your hobby, music is your passion. Music. Yeah, you can say that. Acting is my hobby, music is my passion. That's it. So মানে তোমার পরিচয় তো you're a musician and a fantastic one at that, but এখন তোমার যে evolution as a musician, how would you say যে শুরুতে যখন তুমি এসো মামা হে করলা, এই গানগুলো তোমার একটা স্টাইল ছিল, এখন you're doing more experimental stuff, তোমার ইপি বের হলো with different people, how did you evolve as a musician? I think a lot of people do realize this, যারা আসলে বুঝে মিউজিক ক্যারিয়ার বুঝে। I started as an entertainer, which is a very normal thing to do, and I also wanted to support the core Bangladeshi music, which is আমাদের দেশের লোকাল আর্টিস্ট, আমাদের দেশের যারা একজন বাউল আছেন তাদেরকে দিয়ে কাজ করতে শুরু করেছিলাম আর কি। অ্যান্ড সেইখান থেকে যখন আমি কাজ শুরু করি, ইটস লাইক মানে আমি চাচ্ছিলাম যে তাদেরকে নিউ এজের সাথে যদি আমরা ফিট করতে পারি, দ্যাট উড বি ফ্যান্টাস্টিক। সো দ্যাটস হাউ উই স্টার্টেড আসো মামা হে, দেন লোকাল বাস। My end goal was where I am right now. I always wanted to become an artist, if you know what I mean, because at first you start as an entertainer, then you slowly become an artist, and it's very important to have that right pace. আমার কাছে মনে হয়েছে যদি রাইট পেসটা আমি ঠিকঠাকভাবে না সেট করি, বিকজ প্রত্যেকটা সাকসেসফুল আর্টিস্ট, এভরিওয়ান দ্যাট আই লাভ আমার লাইফে অ্যাডজাস্ট করে নিলাম, যাদের গান আমি শুনছি, দে টুক দেয়ার টাইম,
তারা সব সময় একদম আস্তে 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 অনেক বছর ধরে তারা মিউজিক করছে অ্যান্ড দেন দে বিকেম লেজেন্ড। সো আই জাস্ট ওয়ানা I just follow their blueprint all the time. আমার জানার খুব ইচ্ছা, মানে তুমি নিজেকে কিভাবে দেখো? মানে ধরো প্রত্যেক মানুষেরই নিজের ব্যাপারে একটা আইডিয়া আছে যে like the third person image. Yeah, what's the third person image যে তোমার মাথায় আসে যে দিস ইজ প্রীতম হাসান, মানে এভাবেই যাতে মানুষ আমাকে দেখে এটা আমি চাই? I don't think there is এটা অ্যাকচুয়ালি ছিল এক সময়, like I think somewhere at around 2 থেকে 3 বছর আগে I was very insecure about the way I talk, the way I sit, the way I was. I felt like আমি হয়তো আমার হয়তো চেঞ্জ করা উচিত কিছু জিনিস. It was something that I didn't want it. আমি এক সময় নিজেকে দেখতাম, I was very দেখে একটু প্যারা খেতাম নিজেকে দেখে. এটা কোন সময়? I think somewhere around যেটা বললাম 2 থেকে 3 বছর আগে. ও, তখনও তো তুমি ভালোই করছিলা তো। মানে ওই টাইমে কি এমন হয়েছে যে একটা আইডেন্টিটি ক্রাইসিস, যে আমি কি ধরনের মিউজিশিয়ান হতে চাই, আমি কি ধরনের মিডিয়া পার্সোনালিটি হতে চাই, এরকম কিছু? I just musically I was very মানে ইনসাইড অফ মানে মিউজিকের দিক থেকে I was very goal oriented and I was always focused about আমি কই যাব, আমার মিউজিক কই যাবে, এটার ব্যাপারে আমি জানতাম আমি সে কই যেতে চাই আসলে গান নিয়ে. কিন্তু যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে দ্য ওয়ে আই টকড, দ্য ওয়ে আই ইন্টারাক্টেড উইথ পিপল, দ্য ওয়ে আই ওয়াজ ইন ফ্রন্ট অফ ক্যামেরা. I was very insecure. But I think slowly I started to like realize যে আসলে you know what it like আমি ট্রাই করছি ফেক হওয়ার একটু, যে একটু ঠিক আছে একটু ওরকম হই এরকম হই, বাট কিরকম মানে ফেক, তোমার ফেকনেসটা অ্যাকচুয়ালি কি ছিল? I don't know, সামথিং যেটা আমরা দেখছি, I don't know, it's like maybe কথা বলার স্পিড অনেক বেশি ছিল আগে, and ওটা হওয়ার কারণও ছিল বিকজ আই ওয়াজ ভেরি স্ট্রেসড আউট. আমি অনেক বেশি স্ট্রেসড আউট ছিলাম রিগার্ডিং ওয়ার শুড আই টেক. আই এম অলওয়েজ ওয়ার্কিং অ্যান্ড কাজ করলে যেটা হয় যে ইউ গেট স্ট্রেসড আউট বাট ইউ ডোন্ট রিয়েলাইজ ইট. আচ্ছা, ইউ টক, আই টকড ভেরি ফাস্ট, আই টকড ইন ভেরি হাই পিচ, আচ্ছা কথা বলতাম, বাট এগুলি নিয়ে আসলে কমপ্লেন ছিল নিজের কাছে. বাট এট সাম পয়েন্টে আসলে লাইক ইউ নো হোয়াট, দ্য ওয়ে আই অ্যাম ইট ইজ, আমি এরকমই, কিছু করার নেই. এটা কি ডাজ দিস হ্যাভ এনিথিং টু ডু উইথ সিইং ইয়োরসেলফ থ্রু সামওয়ান এলসেস লাভিং আইজ? যেমন বিয়ের পর কি ধরো সামওয়ান গিভস ইউ কনফিডেন্স, যেমন শ্বেতাজ ফ্যান্টাস্টিক গার্ল এন্ড কংগ্রাচুলেশনস বাই দ্য ওয়ে. মানে আমি ওর সাথে কথা বলার সৌভাগ্য হয়েছিল, তো আমি বুঝতে পেরেছি যে শি ইজ নট আ টিপিক্যাল মিডিয়া পার্সোনালিটি, মানে একদমই ডাউন টু আর্থ, মানে ফান লাভিং এন্ড অ্যানিমাল লাভার, যেটা আসলে তুমিও মনে হয় এখন অ্যানিমাল লাভার হয়ে গেছো. আই ডু. আমার কাছে মনে হয় I completely agree with you. After I got married, I started living with my wife. I'm having a fantastic time in my life. And এই সময় আসলে আমার কাছে মনে হয় like she makes me feel like আমি যা আছি I should be the way I am. I mean, এটা আসলে চেঞ্জ করার কিছুই নাই. এটা আমি জিজ্ঞেস করলাম বিকজ আমারও বিয়ে হয়েছে না, আই ফিল দ্য সেম ওয়ে, যে আ পারসন সাপোর্টস ইউ এন্ড মানে ইউ নো যে দিন শেষে একজন মানুষ থাকবেই যে তোমাকে সাপোর্ট করবে এন্ড sees you as the best person in the world. I mean, that brings a lot of confidence inside you. মানে তাই না? এটা আসলে আমার কাছে মনে হয় যে অনেকে বলে বিয়ে is a blessing with the right person. So for me that happened. I'm very happy about it. And the way it is আমার লাইফে আমি জানি না আসলে, but one thing for sure, I never মানে আমি আসলে কোনোদিন বিশ্বাসও করিনি যে আসলে এটা এরকম কিছু হবে যে I'll be very fine with the way I am and the way I talk and everything. মাঝে মধ্যে কি মনে হয় যে আমি এই মানুষটারে কিভাবে পাইলাম? আমার কাছে মনে হয় যে আমি একটা জিনিস spiritually I do believe in one thing, Sadi bhai, which is if you do good to people, if you be honest with people, I think the Almighty will give you someone, like Almighty will give you someone who compliments you. লাইক যে মনে করেন আপনার সাথে খুব সুন্দর করে অ্যাটাচড হইতে পারবে, আপনার জন্য রাইট পারসনটাই আপনি পাবেন. আই অলওয়েজ বিলিভড ইন দ্যাট অ্যান্ড আই অলওয়েজ বিলিভ অ্যান্ড দিস ইজ হোয়াট আই গট. আই বিলিভ যে আই ওয়াজ অলওয়েজ বিন অনেস্ট টু মাই ক্লোজেস্ট ফ্রেন্ডস, টু মাই কলিগস, টু মাই ইন্ডাস্ট্রি পিপল. I always been I tried my best to be nice with them. And that's the reason why I got someone like. কিন্তু একটা মজার কথা বলি, মানে তোমার বিয়ের পর ফেসবুকে কিন্তু হাহাকার পড়ে গেছে, স্পেশালি মেয়েদের. এন্ড তোমার বিয়ে হয়ে গেছে, প্রীতমের বিয়ে হয়ে গেছে, ইভেন আমার ডিপার্টমেন্টেও একজন আছে, আমি নাম বলবো না, তার মনের মধ্যে হাহাকার পড়ে গেছে. এন্ড ফেসবুকে অনেক
মানে ডিফারেন্ট ইন্টারাকশনস পাওয়া যায়, 90% অফ দেম আর গুড কমেন্টস তোমাকে আর তোমার ওয়াইফকে দেয়, বাট আই ফিল লাইক তুমি সারা জীবন একটা স্ক্যান্ডাললেস সেলিব্রিটি হিসাবে চলেছো, এখনো তুমি ওই পথেই আছো, বাট সামওয়্যার একটা নেগেটিভিটি মানে কিছু মানুষের মধ্যে গ্রো করে, কিছু মানুষ আজে বাজে কমেন্ট দেয়। আমরা অফ দ্য রেকর্ড বলতেছিলাম যে মানে সামটাইমস পিপল ডোন্ট রিয়েলাইজ যে কমেন্টের ওই পাশে একটা মানুষ, মানে সেলিব্রিটি হোক পাবলিক ফিগার হোক, 1,000 কমেন্টের মধ্যেও যদি তুমি একটা খারাপ কিছু কমেন্ট করো তার চোখে পড়বে এটা আলটিমেটলি। দেখেন, আই থিঙ্ক এটার সবচেয়ে বড় প্রবলেম হইতেছে যে ওয়ান ইজ পিপল আর নট নিউট্রাল। আমার কাছে মনে হয় মানুষজনের একটা নিউট্রালিটি মেনটেন করা উচিত সবার। মানুষজন বলতে আমি সবাইকেই বলতেছি। আমি মনে করি যে এক্সাম্পল, আমার কাছে ফর এক্সাম্পল যদি মনে হয় যে আমার অমুক জিনিসটা ভালো লাগতেছে না, আমি জাস্ট বলবো আমার ব্যক্তিগতভাবে এটা ভালো লাগতেছে না, আমি এটা বলবো, এটা আমার ব্যক্তিগত মতামত। তার মানে এই না আমি সবাইকে 8-10 জনকে এক করে মব বানায় আল ট্রাই টু অ্যাটাক ইউ। এটাই আর কি। আই মিন আমার কাছে মনে হয় যে people will always write something harsh to you. They'll be very bad to you, but you have to remember there's this huge amount of people who are very positive, who loves you, who's there by your side. So এগুলি থাকবেই অনলাইন ওয়ার্ল্ডটাই এরকম। আই মিন এখানে আপনি বলতেছেন 90% পজিটিভ, আই ডোন্ট থিঙ্ক ইটস 90% পজিটিভ, ইটস 50% পজিটিভ, 50% নেগেটিভ। 50% নেগেটিভ মানুষ কি রিয়েল লাইফে আসলে এরকম? তোমার কি মনে হয় যে ধরো একটা মানুষ তোমায় নিয়ে খারাপ কমেন্ট করতেছে, বাট সামনাসামনি কি এসে তোমাকে সেম জিনিসটা বলতে পারবে? আই থিঙ্ক এইখানে I told you I want to talk about philosophy here today, right? In few cases, I mean off camera বলছি যে I just want to talk about the mindset. There are king syndrome, there are god syndrome. You just have to know which syndrome you need to pick for which situation. আমার কাছে মনে হয় যে অনেকে বলে যে কিং সিনড্রোম হওয়া ভালো না, সবাইকে পিপল প্লিজার হওয়া ভালো না। আমি বলবো হওয়া ভালো, অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম বেশি পিপল প্লিজার হওয়া ভালো না। ইউ হ্যাভ টু মেনটেন আ সার্টেন ব্যালেন্স। সো আমি যখন আমার সাথে যখন এসব করে আমার কিছু যায় আসে না, বিকজ I completely know regardless whatever they say, আমাকে যাই বলুক, I'm like a bullet, you can't stop me unless আমি একটা আমি আমার রাস্তা, আমি আমার ট্রেজেক্টরিতে যেতে থাকবো, আমাকে কেউ থামাইতে পারবে না unless he stops my journey. Beautiful. So I believe যে আসলে মানুষ তার কাজের প্রতি ফোকাস থাকলে, তার নিজের প্রতি অনেস্ট থাকলে পৃথিবীর কোনো ক্রিটিসিজম কিছু যায় আসে না ভাই। না, কারণ কয়েক বছর আগেই তুমি একটা ইন্টারভিউতে বলছিলা যে ধরো আমার লাইফ, আমি এতটা হ্যাপি উইথ মাই লাইফ যে এখন মরে গেলেও আমার কোনো আফসোস নেই। না, I am happy the way I am, and especially আমি মনে হয় বিয়ে করার পর আমি আরো বেশি হ্যাপি। বিয়েটা হওয়ার পর আই থিঙ্ক আমার কাছে মনে হয়েছে যে লাইফ এর থেকে বেটার হইতে পারে না, বিকজ I have my pets, I have the love of my life with me. We spend time together. We just do nothing. We don't even talk. We just watch TV together. What do you do? মানে I'm very curious, তোমরা কি করো? আমরা we wake up, আমরা উঠি, ঘুম থেকে উঠে we go to gym, and একসাথে জিম শেষ করে it's like a 1 hour 30 minute gym শেষ করে we come back, and then we have our breakfast. I take a shower and I start working. She feeds the birds and আমাদের rabbit, and যারা আমাদের বাসায় তো অনেক পেটস আছে, সো ওদেরকে সবাইকে খাবার টাবার দিয়ে দেন she starts making the lunch, because I don't know how to cook, but I'm trying to I'll try my best because I'm too busy. I can't I can't spend time on kitchen. I'm so it's really hectic for me because acting, music, managing, advertisement নামানো, এটা করা, অনেক কিছু করা, so it's like a মানে ডক্টর স্ট্রেঞ্জের মাল্টিপল হাতের মতো অবস্থা আমার, বুঝছেন? So yeah, my wife takes really good care of me, and she gives me really I think আমি বাইরে খাবার একদমই বন্ধ করে দিয়েছি। আমি আসলে অনেকদিন পর পুরিটা এখানে এসে যে পুরি খেলাম, জোর করে 4টা খাওয়াইছি। অনেক আমি জোর করে খাওয়াইছেন, থ্যাংক ইউ সো মাচ, বিকজ I don't eat that much outside. I actually checked my blood few days ago, which is I do within 3 months. I'm in a very healthy situation. My blood work is nice. My cholesterol level is low and everything. It's a very deep conversation, as I told you. না, positive. না, আমি আমার একটা শেয়ার করি যে ধরো আমি অস্ট্রেলিয়া থেকে এসে I became 85 kgs. আমি
5 কেজি বেড়েছি। সো তখন আমার মনে হয়েছে যে আমার একটা লাইফস্টাইল চেঞ্জ করার দরকার। হ্যাঁ, সো আমি কিন্তু 1 মাসে 10 কেজি কমাইছি, তাও দেখতেছো ভুঁড়ি টুড়ি বের হয়ে আছে, বাট আই এম অন দ্য রাইট পাথ। সো ওয়েন তোমাকে শেহতাজ মনে এনকারেজ করে টু গো টু দ্য জিম, আমাকেও আমার ওয়াইফ এনকারেজ করে, বাট তোমরা যে দুইজন একসাথে যাও, দ্যাটস দ্য বেস্ট বন্ডিং দ্যাট ইউ ক্যান হ্যাভ, বিকজ তোমার লাইফের তুমি মানে ইউর টেকিং চার্জ অফ ইউর লাইফ, টেকিং কেয়ার অফ ইউর বডি, এন্ড ইটস আ টেম্পল। আমরা আমরা It অনেক is, সময় it ইয়া is. But খেয়াল you know রাখি। what's the hardest part? It's like হ্যাঁ I think Ayman Sadiq Bhair. I was watching one of his I think shorts or something in YouTube or I don't know YouTube or Facebook. I don't know. মনে নাই. So এটা দেখছিলাম, but I do understand this one thing. Like when you want to go to gym and you don't feel like going, you just have to do this one thing. Just look at your body. just get the shoes on, start walking to gym. That's it. You just have to do it. এটা করতে হয়, এটা করলেই আসলে অভ্যাসটা আসে। কবে থেকে করো আসলে? I think I'm not into like খুবই active bodybuilding, protein shake খাবো, অনেক কিছু করবো না। It's like I just do it because আসলে physical activity is very important for you. And musicianদের জন্য অনেক বেশি important for people who are who are into desk job. Like তাদের জন্য this is like বসে থাকাটা is a death sentence. I don't think people realize it because it actually affects your heart rate and it's a deep যেটা বললাম and না, এটা তুমি কখনোই বলো না, আমার শুনতে ভাল লাগতেছে। এন্ড আমার মনে হয় অনেক মানুষ মোটিভেট হবে, কারণ মিউজিশিয়ানরা ইউজুয়ালি একটু থাকে না যে yeah, I always have like আমার কাছে কিছু জিনিস আছে, I think a lot of people do not know that I do have nitroglycerin in my studio. Nitroglycerin is basically it's a spray that you put under your tongue, জিবার নিচে দিতে হয় if you have a heart attack. Oh my God. I always have that because আমরা এত বেশি কাজ, I don't think people do realize আসলে বসে থাকাটা কতখানি ক্ষতিকর, and I do always have it in case I have a certain যদি কোনো সময় হয় I'll do that and rush to hospital. That's how I see it. But if I have stroke or anything, I can't do anything because your brain won't be working. I'm a very practical person. I believe you actually, whatever you do, you're gonna get paid for it. So it's like if you don't work out and eat junk, your body will pay you back for it. Like ওইভাবেই আপনাকে pay back দিবে। ওইটাই। And I think a lot of people do not know. I saw this one weird video a few days ago যে famine actually causes type 2 diabetes to the next 3 generations. Not eating. Famine. লাইক দুর্ভিক্ষ একদম, মনে করেন ফ্যামিলি তো কেউ খাইতে পারে না। হ্যাঁ, মানে যদি আপনার আগের, সো এক্সাম্পল আমাদের দাদার দাদা যারা ছিল, হ্যাঁ, আমরা কিন্তু দ্য গ্রেট বেঙ্গল ফ্যামিলি থেকে কিন্তু আসছি সবাই, এই জন্য আমাদের ডায়াবেটিস আছে। দিস ইজ ওয়াই উই হ্যাভ টাইপ 2 ডায়াবেটিস। উই ডোন্ট হ্যাভ টাইপ 1, উই হ্যাভ টাইপ 2। আচ্ছা, বিকজ আমাদের ব্লাড অ্যাকচুয়ালি হোল্ডস মোর গ্লুকোজ ইফ ইউ ডোন্ট ইট। লাইক ও ট্রাই করে গ্লুকোজটাকে বার্ন না করার। আমি 2 দিন আগে দেখে আই থিঙ্ক এটা মানে আমি দেখে আমার মাথাটা উড়ে গেল, জাস্ট বিকজ ইফ ইউ লুক এট ইউর সোসাইটি, যে আসলে সবার কিন্তু টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে, এবং ইটস লাইক অলমোস্ট নেরা এপিডেমিক লেভেল স্টেটে চলে গেছে। আমি যাকেই দেখি আফটার 30s, আফটার 35, দে হ্যাভ লাইক সকালবেলা ঘুম থেকে উঠছে, দে হ্যাভ লাইক ঘুম থেকে উঠে দেখে যে সকালে ব্লাড সুগার ইজ 9 and no reason. Sometimes it's like example আমাদের বাবা মাদের অনেকেরই হয় টাইপ 2, অনেকে they're lucky that তাদের বাবা মার ডায়াবেটিস নাই টাইপ 2, so there's a less chance for it. But আমার আর কি আমার মা, আমার আব্বু he's not alive, but I'm pretty sure if he was alive he would have diabetes by now, because আমার বাবার জেনারেশনে যারা ছিল, আমার চাচা তাদের সবার ডায়াবেটিস কম বেশি ছিল। মানে হেলদি থাকাটা যে কত ইম্পর্টেন্ট, আজকে তোমার থেকেও আমি একটু রিমাইন্ডার নিলাম। আই মিন এত ফর্মাল হওয়ার কিছু নেই। আমার কাছে মনে হয় যে when you go to gym, হ্যাঁ, when you come back from gym, your brain gets a complete refresh. I think there's just certain energy. তার মানে তুমি বলছো প্রত্যেকটা মানুষেরই জিম যাওয়া উচিত? জিম না, any sort of physical activity. It could be running, it could be sports, it could be football, anything যেটা আসলে একটু that raises your heart rate up to 150 BPM and you do certain things for 30 minutes. That's good. আর তুমি ইউজুয়ালি কার্ডিও বেশি করো, ওয়েটস মনে হয় কম? I am more like আমি যেটা করি যে কার্ডিও করি 50%, ওয়েট লিফটিংও করি 50%, দুইটাই করি। আমার কাছে মনে হয় যে দুইটারই নেসেসিটি আছে।
আর মাসল মানে ওয়েট লিফটিং ইজ অলসো গুড ফর ইউ, সো ইটস ওয়ে বেটার টু ইউ নো ফর ইফ ইউ হ্যাভ লাইক টাইপ 2. আই এম কোয়াইট বাই দ্য ওয়ে আমি কিন্তু টাইপ 2, অলমোস্ট টাইপ, মানে বর্ডারলাইন ডায়াবেটিস। ও, এই জন্য তুমি আরেকটু বেশি সচেতন মনে হয়। হ্যাঁ, আই লাইক আমি আই অ্যাকচুয়ালি মানে একদম 11th আওয়ারে আটকায় ফেলছি নিজেকে। খুব ভালো করছো, যেটা হয়েছে আর কি। আমি তোমার একটা প্রশ্ন করতে চাইছিলাম অনেকদিন, প্লিজ। ভাবছিলাম যে তোমার সাথে পরে বসলে আমি করবো, অফ রেকর্ডও আমি করতে না বলেন না প্লিজ। যেটা হয়েছে, আই হ্যাভ বিন ফলোইং ইউ তোমার ক্যারিয়ারের শুরুর থেকেই। আমার জার্নালিস্টিক ক্যারিয়ার আর তোমার মিউজিক্যাল ক্যারিয়ার মোটামুটি প্যারালেলি শুরু হয়েছে। ও ড্যাম। হ্যাঁ, কাছাকাছি টাইমে। আমি বাচ্চাকাল থেকে জার্নালিজম করি, তুমি বাচ্চাকাল থেকে মিউজিক করো। 2016 or 15 16-17 এর। হ্যাঁ, সো আমি একটা জিনিস খেয়াল করছি যে থ্রু আউট ইউর ক্যারিয়ার, একদম শুরু থেকে যখন তুমি গান রিলিজ করো শুরু করো, ইউ টেকেন দ্য রাইট ডিসিশনস। ধরো শুরুতেই তুমি যে বাংলাদেশের বড় আর্টিস্টদের সাথে কাজ করা শুরু করছো, ওদেরও তুমি একটা প্রমোট করছো, ওরাও ইন্টার্ন তোমাকে হেল্প করছে, অ্যান্ড দেন ইউ কেপ দ্যাট ফ্লো। তুমি বাংলাদেশের বিয়ে বাড়িতে গান বাজানোর জন্য তুমি চিন্তা করছো যে বাংলা গান বাজবে, মানে তুমি ওই জিটটা নিয়ে কাজ করছো। দ্য ফার্স্ট মানে ইনিশিয়েটিভটা আর কি। হ্যাঁ, যখন ইন্ডি একটা মানে ফ্লো ইন্ডাস্ট্রিতে আসা শুরু করলো, ইন্ডি জিনিসটা আর একটু পপুলার হওয়া শুরু করলো, তার আগেই কিন্তু তুমি তোমার ইন্ডিয়ান অ্যালবাম প্ল্যান করে ফেলছিলে, এন্ড দেন তুমি তোমার ইপি ছাড়ছো, এন্ড দেন অ্যাক্টিং এর কথা বললাম না, বিকজ ওইটা ইটস আ ডিফারেন্ট থিং, বাট অ্যাজ আ মিউজিশিয়ান, why do you think you've been able to make so many right calls, right decisions in your life? Because musicianদের লাইফে কিন্তু তোমার ফেইলিয়ার আছে, আমি জানি সবারই কিছু না কিছু ফেইলিয়ার আছে, বাট অ্যাজ আ লিসনার মানে আমার মনে হয় তুমি সবসময় ধরে ফেলছো যে এটা আমার করতে হবে, and you've went with it and you've been successful. So how do you do it? And I'm asking you this because এক হচ্ছে যে একটা মিউজিশিয়ান যখন এটা দেখবে, মানে ইটস সাচ আ ডিফিকাল্ট ইন্ডাস্ট্রি উইথ স্ট্রিমিং এন্ড যে কেউ গান বের করতেছে রাইট নাও, মানে টেল মি ইউর সিক্রেট, হাউ ডু ইউ ডু ইট? You need to check your surrounding. Number one হচ্ছে you check your surrounding, what is going on, because musicians, আমি আরেকটা পডকাস্টে গেছি, আমি একই কথাই বলছি, musicians are like sponge. whatever you মানে যেটা আপনার আশেপাশে যা হবে ওটা নিয়ে নেবে, ঠাস করে নিয়ে নেবে। if it's too much fear, এইটা মানে ইটস লাইক দে ক্যাচ ফিলিংস, মানে মানুষের টাইপ অফ মানুষ, যে টাইপের মানুষ আশেপাশে ঘুরে, সে যখন মিউজিক প্রডিউস করে সে ওই টাইপের মিউজিক করে। ইটস লাইক লাইক ওইভাবেই প্রডিউস হয়। আমার কাছে মনে হয় যে number one, I love making music. I had my in my eyes I never failed, because in few cases যেখানে দেখছি যে কাজটা ঠিকঠাকভাবে অ্যাপ্রিসিয়েটেড হয়নি কিংবা ওটা জায়গা মতো যায় নাই, আই লাইক ঠিক আছে, লেসন লার্নড, বাট আই ডিডন্ট ফেল, আই ট্রাইড অ্যাট লিস্ট। হোয়াট উড বি ফেইলিয়ার ইজ নট গিভিং আ শট। আমি যদি কলটা না নেই, আমি যদি না করি কাজটা, ফর এক্সাম্পল আই কনসিডার মাই শরতের শেষ থেকে মরে যাক, and this is another music video that will come up that will link the it's like a 3-story music video, তিনটা লিঙ্ক একটার সাথে, it's a trilogy, মরে যাকে ট্রিলজি। এটার যতটুকু রেসপন্স আমরা আশা করছিলাম আমরা অতটুকু পাইনি in my eyes, and then I was at first 2 days I was feeling very bad about myself, because these are, আমাকে কোনো কেউ স্পন্সর করে নাই, কেউ আসতে চায় নাই, কিছু করে নাই, I self funded the entire thing, and but it was necessary for me to go to a certain level যেখানে একটা গ্রুপ অফ পিপল, তারা কখনো আমার গান শোনে না, they started to listening to my song. So that was a big, মানে আমি রিয়েলাইজ করিনি, লাইক শরতের শেষ থেকে যখন আমি লাইভ শো ছিল আমার, আমি যখন গান গাচ্ছিলাম they were singing শরতের শেষ থেকে। তুমি এক্সপেক্ট করো না এটা? আমি এক্সপেক্ট করিনি এটা, বিকজ I always keep my expectation very low. I'm like, নাও শুনতে পারে, it's audience, এটা আসলে কিছু করার নাই। অ্যান্ড আরেকটা জিনিস যেটা হচ্ছে যে if I like যদি রেসপন্স ঠিকঠাক মতো না আসে, then it's not a failure, it's basically you just ঠিক আছে, you take a different trajectory now. So that's how I look into it. And যেটা বললাম যে I think musicians nowadays they more মানে talented থেকে they need solid strategy to become a bigger artist. You need to know how the music business works.
I think I had few মানে advantages because আমার বড় ভাই আমার আব্বু দে ওয়ার ইন্টু মিউজিক বিজনেস আই স যে আসলে রেকর্ড লেভেলটা কেমন আই স যে আসলে ইন্ডাস্ট্রি হাউ ইন্ডাস্ট্রি ট্রিটস ইউ when you have hits when you don't have hits how industry treats you I'm being very frank আমি কালকে যদি একটা ভালো গান আমি যদি আমার কেরিয়ার আগামী কেরিয়ার আমি কোনো ভালো গান না দিতে পারি ইন্ডাস্ট্রি won't come and talk to me and it's simple how industry treats you, very big point that you brought up. খুবই নিষ্ঠুর ইন্ডাস্ট্রি। yeah it is মিলু স্যার বাংলাদেশের ওয়ান অফ দ্য মোস্ট লেজেন্ডারি সিঙ্গার ছিল, সবাই তাকে রেসপেক্ট করে। প্রতীক ভাইও বাংলাদেশের একজন নামকরা সিঙ্গার। তুমি যখন বলছো যে হাউ ইন্ডাস্ট্রি ট্রিটস ইউ, হাউ ডু ইউ থিঙ্ক দি ইন্ডাস্ট্রি কুড হ্যাভ ট্রিটেড দেম বেটার? it's not industry's fault, it's not even their fault. It's basically you need to understand where you are. I think more than anything, I think আমার ভাই যেখানে আছে it's one of the best spot he can get. I mean, I'm so proud of him because as a musician, as a brother, you know, as my boro bhai, he has done something that was very necessary to do, which is carrying my dad's legacy. আমি ভাইয়াকে যখন বলছি যে I love it but I will take a different trajectory for myself. He understood it. He understood the entire thing and একদম শুরু থেকে। হ্যাঁ তুমি বলছো যে ভাই আমি কম্পোজিশনে যাব। No, I started as a composer. Then by curiosity I just started singing. Then by curiosity I started writing. Then by curiosity আমি আবার অ্যাক্টিং এ গেছি। লাইক আমি মজা পাই সব কিছু করতে অ্যান্ড আই লাইক ইট, এটাই আর কি। আর যেটা হচ্ছে যে আই থিঙ্ক এটা তাদের দোষ না অথবা এটা তাদের ফল্ট না, বিকজ ইউ নিড টু নো ওয়ার ইউ আর। লাইক ফর অ্যান এক্সাম্পল ফর মি আমাকে 2 বছর আগে একজন আমার কনসাল্টিং একজন ছিল, হি অ্যাকচুয়ালি টোল্ড মি টু স্টার্ট পডকাস্টিং অ্যান্ড আই সেড নো আমি করবো না। বিকজ why did he do that though? না, হি সেড স্টার্ট পডকাস্টিং, ইউ নো, হ্যাভ ইউর অমুক অনেকগুলো বিজনেস আইডিয়া দিছে। I said no, because that works. Because he's from Hollywood, by the way. He understands the industry very well. That's a different industry. This is a different industry. এইখানে you have to, it's basically একটা শার্করে যদি আপনি বুড়িগঙ্গা নদীতে ছেড়ে দেন and ওখানে যদি কুমির থাকে, that shark won't survive for long, because it's a different situation, it's a different industry. You have to treat things very differently. মানে আপনাকে পুরো বলতে গেলে যে মানে পুরো স্ট্র্যাটেজিটাই অন্যভাবে চিন্তা করতে হবে। সো আমি যেটা সবসময় বলি যে আর্টিস্ট, কানিয়ে ওয়েস্ট এই কথাটা বলে অনেক বেশি, দ্যাট আর্টিস্ট আর বেসিক্যালি দে আর দ্য বিজনেস। আপনি নিজেই একটা বিজনেস। যদি ইফ ইউ ডু নো হোয়াট টু ডু, then you are a business by yourself. You just need to know you are the CEO, you own the business, you are the business. You just need some right people around you. So for an example, I think around somewhere 3 or 4 years ago, I talked with a certain group, which is ওই আমার বেস্ট ফ্রেন্ড গ্রুপ। ওটা হচ্ছে আশিক, তারপর হচ্ছে আশিক অ্যাকচুয়ালি আমার কল অফ ডিউটি যখন আমি গেম খেলতাম তখনকার সময় হি ওয়াজ আ বেসিস্ট। উই ওয়ান্টেড টু স্টার্ট আ ব্যান্ড। গেম খেলতে বাই দ্য ওয়ে আমরা কল অফ ডিউটি মডার্ন ওয়ারফেয়ার খেলতাম। এখনো খেলো? এখন হচ্ছে কল অফ ডিউটি ওয়ারজোন খেলি মাঝে মাঝে, but I really like this new game called the Arena Breakout. I'm playing it. It's a very realistic game and all that. So আশিকের সাথে আমার পরিচয় হয়েছে থ্রু কল অফ ডিউটি, অ্যান্ড ইট ওয়াজ আই থিঙ্ক সামওয়্যার অ্যারাউন্ড আপনার 9 বছর আগে। অ্যান্ড উই ওয়ান্টেড টু স্টার্ট আ ব্যান্ড। দেন আমি মিউজিকে ঢুকলাম। দেন আমরা অনেকদিন ধরে আমাদের ভিতরে কথা হয়নি। দেন আফটার আই কেম টু সার্টেন পয়েন্ট আই রিয়েলাইজড আই নিড আসলে someone who's very reliable. অ্যান্ড আশিক আমাকে নক করলো যে বন্ধু কী অবস্থা, কেমন আছিস। আমি আসলে ওর অ্যান্সারগুলো দিতে পারতাম না, বিকজ আই ওয়াজ সো বিজি, আই ওয়াজ সো অকুপাইড উইথ মিউজিক কম্পোজিশন, আই ডিডন্ট লুক ইনটু মাই সোশ্যাল মিডিয়া অ্যান্ড এভরিথিং। সো হোয়াট হ্যাপেন্ড, ওর সাথে আমি মিটিং করি অ্যান্ড হি স্লোলি ফর্মড আ টিম। লাইক আই এম সো প্রাউড অফ দিস গাই। he's a one man army for sure, and he created a group of people, or right recruiter নিছে। ও ইভেন যে লাস্ট যে শোটা হয়েছে ফিনিক্স কমিউনিকেশন, দ্য নাইট অফ প্রীতম হাসান ইজ ফিনিক্স কমিউনিকেশন দিয়ে নামাইছে, এন্ড হি ওয়াজ দ্য ফিনিক্স কমিউনিকেশন। আমি ওখানেই আসতাম যে তোমার লাস্ট শো
আমার এত ফোমো হয়েছে যে আমি যাইতে পারিনি, আমি পরে ছবি দেখে এমন আফসোস করছি, আমার মনে হয় জীবনে এত আফসোস করিনি। তুমি কিভাবে নামাইলা এতগুলো আর্টিস্টের সাথে, এন্ড স্পেশালি বিটমোস্ফিয়ারের সাথে তোমার যে কোল্যাবটা ছিল ওয়াজ আউট অফ দিস ওয়ার্ল্ড। উই ডিডন্ট অ্যাকচুয়ালি ওয়ান্ট টু সে দিস অনেক লাউডলি যে বিটমোস্ফিয়ার আসতেছে বলি নাই। আচ্ছা, হ্যাঁ, অনেক কিছুই কিন্তু সারপ্রাইজ ছিল কনসার্টে। সো তোমার কখন মনে হয়েছে, বিকজ প্রথম যখন তুমি প্রোমোটা ছাড়লা জাস্ট নর্মালি যে প্রীতম হাসানস কনসার্ট ইজ কামিং, হ্যাঁ, আস্তে আস্তে আমরা জানতে পারলাম যে এতগুলো আর্টিস্ট আসবে, কোলাবোরেট করবে। হাউ ডিড ইউ পুল ইট টুগেদার? তোমার টিম তো আছেই, বাট কনসেপ্টটা কি ছিল, যে মানে তোমার ক্যারিয়ারের কি এটা একটা সেলিব্রেশন ছিল এখন পর্যন্ত যা আছে? I think it is like that, and I think I wanted to thank the people who actually, you know, made me who I am today. I'm very very grateful because আমি আমার লাইফে অনেক মানুষের থ্রু হয়ে গেছি। লাইক এক্সাম্পল আসিফ ভাই, গানচিল মিউজিকের সিইও, he came to the show, he had a fantastic time. আসিফ ভাই অ্যাকচুয়ালি আসিফ ভাই আসলে প্রথম ইনিশিয়েটিভ নিছে যে আসলে আমাকে দিয়ে মিউজিক ভিডিও লঞ্চ করবে, আসো মামা হ্যাঁ। অ্যান্ড দেন অংশু ভাই ওয়াজ দেয়ার, মাই মিউজিক ভিডিও ডিরেক্টর, যে আসলে সবগুলো মিউজিক ভিডিও ডিরেক্ট করেছে। অদিত দাদা ওয়াজ দেয়ার, হু অ্যাকচুয়ালি গেভ মি আ রুম টু হ্যাভ আ স্টুডিও। অ্যান্ড উনি আমাকে বলছে টাকা পয়সা কিছু লাগবে না, ইউ স্টে হিয়ার, মেক মিউজিক, সামটাইমস ইফ আই নিড সাম হেল্প জাস্ট ডু হেল্প মি আউট। আই এম গ্রেটফুল টু হাবিব ভাই টু ব্রিং মি আউট অফ মাই হাউস. And I also wanted to, you know, sing in front of my heroes, I would say, because these people are my heroes. Like for example, Rafa bhaiyer গান আমি শুনছি when he was into other bands. ওনার drums আমি খুব ইন্টারেস্টিংলি শুনতাম, যে আসলে what that's how he plays. So রাফা ভাই and then অর্ণব ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে। আমি অর্ণব ভাইয়ের গান শুনছি, আমি বলবো না আমি বেশি শুনছি, কিন্তু আমি যে কটা শুনছি I was mind blown. And then I got to meet him, and then we realized we shared the same birthday, and then we realized like we are, as a musician, he is beyond knowledge. Everyone knows যে অর্ণব is beyond is a knowledge. You musical have, scientist বলতে গেলে। I think he's a solid scientist. আমার কাছে মনে হয় যে উনি যে পরিমাণ the amount of knowledge he has, if I have like 10% of it, I can do wonders. And you know, he's Coke Studio Shoma, he was being so supportive. He cracked one of the most complicated situation of the song Daraz, and he solved it এইভাবে। সিচুয়েশনটা কি ছিল? এটা ছিল হচ্ছে সো দেওরা হচ্ছে আমাদের হচ্ছে দেবর এবং ভাবির, এটা হচ্ছে গ্রামে মজা করে এই গানটা গায় সবাই। অ্যান্ড এইখানে হচ্ছে আমাদের যে আইডিয়াটা ছিল যে আসলে এখন আমরা কিভাবে এটার ভিতরে পালা গানটাকে ইনক্লুড করতে পারি। এটা কিন্তু দেওরা হচ্ছে সারি গান, সারি গান হচ্ছে জাস্ট নৌকা বাইচ করার সময় তারা ইয়ে করে, অ্যান্ড এটার সাথে কিভাবে আমরা পালা গানের ইনক্লুশন করতে পারি আর কি। তো পুরো আইডিয়াটা ছিল যে একজন পালা আর্টিস্ট সারি গান গাচ্ছে ভাবি সেজে। আপনি যদি দেখেন ওইখানে ভাবিটার যে মানে পালা গানের আর্টিস্টদের বেস্ট পার্ট হচ্ছে তারা মেল, কিন্তু তারা হচ্ছে ফিমেল সেজে তারা হচ্ছে অ্যাক্টিং করে, এবং শুধু ফিমেল না, তারা রাজা বাদশাহ, তারপর হচ্ছে রাজকুমারী, থিয়েট্রিক্যাল একটা প্রেজেন্টেশন আর কি। হ্যাঁ, থিয়েট্রিক্যাল প্রেজেন্টেশন। ইটস বিকজ গ্রামে আসলে কুপি জ্বালিয়ে আসলে সবাই এই পারফরমেন্সটা দেখতো, বিকজ মেয়েরা আর নট অ্যালাউড টু পারফর্ম অন স্টেজ, ওরকম ভাবে অতটা বেশি প্রচলন নেই। সো একজন ছেলে আসলে মেয়ে সেজে তারা ইয়ে করতো। সো পালাকার সাহেব অ্যাকচুয়ালি, ইউনো, হি ওয়াজ অ্যান্ড অর্ণব ভাই সেড অলরাইট, ইউ নো হোয়াট, উই ক্যান ডু দিস অ্যান্ড সেখানে আমি তো ভাওয়াইয়া পার্টটা ইনক্লুড করলাম। তো এইটা ছিল না, ইটস আ ভেরি টিপিক্যাল ভাওয়াইয়া সুর, যেটা আসলে না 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 ভাওয়াইয়া ওর ভাটিয়ারি, ইফ আই এম রং প্লিজ এক্সকিউজ মি। বাট এটা উত্তরবঙ্গের একটা আমার কাছে ভাল লাগছে যে উত্তরবঙ্গের অনেক কালচার আছে যেটা আসলে আমরা নিয়ে কথা বলি না। সো ভাওয়াইয়া ভাটিয়ারির এই টিউনটা, সো এটা হচ্ছে আমাদের ফজলু ভাইয়ের গানটার যে অরিজিনাল গানটা ছিল, আমাদের জারি গান মানে সারি গানটার একটা অংশ টিউন ছিল, ওই টিউনটাকে কেটে ছেটে আমি ওইটাকে ভাওয়াইয়া ওই অংশটুকু করছি। আচ্ছা, সেম ওইখানে
যখন ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, সো ঘাসফড়িং কয় ডিড এ ফ্যান্টাস্টিক জব, অ্যান্ড সেখান থেকে আরমিন আপু খুব ভালো লিড দিছে তাদেরকে, অ্যান্ড সেখান থেকে তারা দুজন এসে পালাগার সাহেবের পাশে দাঁড়িয়ে তারা তাকে বলে যে ভাবি আমার পরিয়েছে লাল রঙের শাড়ি। ভাবি আসলে মজা নিচ্ছে অ্যাকচুয়ালি, সো শি ইজ দ্য রিয়েল ভাবি অ্যান্ড পালাগার সাহেব ইজ জাস্ট রোল প্লেইং অ্যাজ ভাবি। অ্যান্ড এইটার থেকে কমপ্লিট ডিফারেন্ট সেগমেন্ট হচ্ছে বাইচের যে সেগমেন্টটা, এটা হচ্ছে এইখানে আমি চাচ্ছিলাম যে ফজলু মাঝি যিনি অরিজিনাল সিঙ্গার অফ দ্য সং ওনার আসা উচিত, অ্যান্ড হি স্যাং দোজ পার্ট অ্যান্ড আই was mind blown. মানে বিকজ আই বুকড মাই এন্টায়ার স্টুডিও, আই জাস্ট পুরো দিন আমি ধরে রাখছিলাম যে আসলে সারাদিন হয়তো বা তার রেকর্ড নিতে হবে। দেন আই রিয়েলাইজ উনি এসে 5 মিনিটে জাস্ট গিয়ে চলে গেল, 5 মিনিট গুনে 5 মিনিট। আই ওয়াজ লাইক ও বাবারে বাবা কি অবস্থা, আমার কোকের থেকে টিম আসছে ইন্টারভিউ নেওয়ার জন্য, তার আগে উনি বাসায় চলে গেছে। সো আই এম সো হ্যাপি দ্যাট দিস হ্যাপেন, অ্যান্ড অর্ণব ভাই সলভ দিস পার্ট যে আসলে আমরা হওয়া উচিত পালাকারকে আমরা অ্যাকচুয়ালি ভাবি বানাবো, ভাবি অরিজিনাল এসে পালাকারের সাথে ফাইজলামি করবে, আচ্ছা, এন্ড দেন হচ্ছে সাইডে আমাদের এই যে জারি গান মানে সারি গান, যেটা সারি গানটা চলছে। সো এই তিনটা কালচার, এন্ড আমার পার্সপেক্টিভ হচ্ছে আমি দূর থেকে দেখতেছি, আমি জাস্ট আ স্পেকটেটর। ইটস সো ইজি টু ডিসমিস। ধরো কোক স্টুডিও বাংলা ধরো সাকসেসফুল প্রজেক্ট, বাট অনেক মানুষ ডিসমিস করে ওইটা তো কোকের একটা কমার্শিয়াল প্রজেক্ট, এটা তো অনেকে বলে যে কমার্শিয়াল প্রজেক্ট টাকা দিছে দেখে করছে, বাট একটা গানের পিছনে এতটা ক্রিয়েটিভিটি, এতটা শ্রম যাইতেছে, সবকিছুরই তো একটা মানে মনিটারি ইয়া আছে, টাকা না থাকলে তো কেউ চলতে পারবো না আমরা। সো ইটস ফানি যে মানে তুমি স্টোরিটা বললেন, থ্যাংক ইউ ফর শেয়ারিং দিস। একটা মানুষ একটু হলেও বুঝবে যে একটা গানের একটা পার্টের জাস্ট একটা ডিলেমা সলভ করতে মনে হয় ইটস ডেজ অফ ওয়ার্ক। ইয়া আই থিংক উই টুক অ্যারাউন্ড 7 to 8 days টু সলভ দ্যাট পার্ট। ওইটা না জাস্ট একটা পার্ট সলভ করার জন্য 7 থেকে 8 দিন, মানে ইটস অ্যামেজিং। এন্ড অর্ণব ভাই কেম ইন অ্যাজ আ রেস্কিউয়ার, সো বেঁচে গেছি। এন্ড কোকা কোলার ব্যাপারে আমি যদি বলি, আই থিঙ্ক কোক স্টুডিও পুরো জিনিসটাই, পুরো ব্যাপারটাই হচ্ছে একটা আর্ট প্ল্যাটফর্ম। এখানে ওরা তোমাকে ফ্রিডম দেয়, যে ফুল ফ্রিডম দেয়। আচ্ছা, whatever you wanna do it, but I think the basic idea was contemporary মিউজিকের সাথে রুটের মিউজিক কম্বিনেশন হইতে হবে। So that's the basic code, and they told us, I'm like, I was beyond happy the way they managed everything. Even the concert যেটা হয়ে গেছে, I think by the time this goes here, ব্র্যান্ডরা তো নিজের লাভের জন্য করবেই, বাট ইন আ সেন্স যে ওরা যে বাংলাদেশের মিউজিকটাকে না bro, I can tell you this one thing, কোক স্টুডিও and Dot Birth, Shaun bhai, puro team ta, the way they handle Coke Studio, it's not for money. They really love Bangla culture. They want to elevate. I think Coke Studio is one of the ways for us to go international. Because এই একটা জায়গাতে যেখানে সবাই একটা ওপেন মাইন্ডসেট নিয়ে বসে আছি আমরা, we want to make songs that represents us. We want to make songs that actually says our story. So Coke Studio actually is one of those windows যেখানে আমরা আসলে চাইলে এখান থেকে আমরা ইন্টারন্যাশনাল যেতে পারি। Like example, Pasuri became a huge hit. Piche Hut, which was also a Coke Studio song, it made it to Marvel's movie. তোমার কেন মনে হয় যে এই গানগুলো এতটা হিট হয়েছে, মানে ওয়ার্ল্ড ওয়াইড মানুষ শুনতেছে, যারা ওই ল্যাঙ্গুয়েজটাও পারে না তারাও শুনতেছে, মানে এইগুলো গানের মধ্যে কি আছে? এন্ড ডু ইউ থিঙ্ক আমরা ওই লেভেলে যেতে পারছি অথবা খুব সামনে পারবো? আমার মনে হয় অ্যাজ উইয়ার মানে আমি জানি না অর্ণব ভাই সিজন 1 কেমনে নামাইছে। ইটস ইনসেন অ্যামাউন্ট অফ ওয়ার্ক। অর্ণব ভাইয়ের সাথে অনেকজন মানুষ ছিল, অদিত দাদা ছিল, তারা প্রত্যেকে কম্পোজিশন করছে, তারা দে ওয়ার্ক ডে অ্যান্ড নাইট। ডটস বার্থ ওয়ার্কড ডে অ্যান্ড নাইট। কৃষ্ণেন্দু ভাই, দ্য গাই হু শট আওয়ার কোক স্টুডিও ভিডিওস, হি ওয়ার্কড ডে অ্যান্ড নাইট। অ্যান্ড প্রথম মানে this is the part where I got really inspired for my own show, because they didn't think it looks impossible at first sight. মনে হয় যে আচ্ছা এটা ইম্পসিবল একটা জিনিস, বাট they just dive. ফর অ্যান এক্সাম্পল, আমাদের শোতেও আমরা একই জিনিস করছি। আমাদের ক্ষেত্রে আশিক আমাকে বলতেছিল যে আই এম নট শিওর এই বছর আমি বলতেছিলাম আমি শিওর না আসলে এই বছর পারবো নাকি দ্য নাইট অফ প্রীতম হাসান করতে। হি ওয়াজ লাইক, না, উই হ্যাভ টু ডু ইট, উই জাস্ট হ্যাভ টু, মানে লিপ অফ ফেথ নিতে হবে, একটা কিছু করার নাই, এন্ড উই টুক ইট। একটা জিনিস বুঝলাম যে লিপ অফ ফেথ যেটা বললা, যে জাস্ট
করে ফেলো, with the right বিলিভ people. ইয়োরসেলফ, with the right people with around. the right people. with the right people. আচ্ছা, তো এতক্ষণ আমি একটা ভালো সেগওয়ে পাইছি, ব্র্যান্ড নিয়ে কথা বলতেছিলাম। তো এই শোটা পসিবল হয়েছে ফর দারাজ, আওয়ার স্পন্সর, অ্যান্ড ওদের 11/11 ক্যাম্পেইন চলছে, ইউ নো দ্যাট। সো I was one of their guests as হ্যাঁ well. হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, এখানেও গেস্ট। সো আমি কিন্তু কয়েকদিন, তুমি গেম খেলো, আমিও কিন্তু প্রচুর গেম খেলি। ধরো আমি রেট্রো গেমস খেলতে পছন্দ করি, মোবাইলে এমুলেটর নামায় আমি ইয়া করি। তো কয়েকদিন আগে আমি চায়না Cadillac and dinosaurs, are you? এগুলা খেলি, তারপর ওই গেম বয় অ্যাডভান্স এর, তারপর তোমার ওই নিনটেন্ডো ডিএস, অনেক। You're a very arcade lover, না? হ্যাঁ, আই এম অ্যান আর্কেড লাভার, এখনকার গেমও খেলি, কল অফ ডিউটি প্রচুর খেলছি। সো যেটা হয়েছে যে কয়েকদিন আগে আমি চায়নার থেকে একটা কন্ট্রোলার আনিছি আমার মোবাইলের সাথে, মানে পেয়ার আপ করে আমি আগের গেম খেলবো, এন্ড দারাজ ডেলিভার্ড ইট উইদিন লাইক 10 to 12 days. সো ইউ টেল মি যে তুমি দারাজ থেকে শপিং করো? I do it. I do. আমি ওটা ওই শোতেও বলছি যে Daraz actually is working really. They have a good managing system and they have a good management actually. And যেটা হচ্ছে যে আমাদের যা যা লাগে, we first look into Daraz because Daraz actually gives you the actual number of what it is. Like example, আমার ফোনের কেস আর ঘড়ির যে বেল্ট, এগুলো যখন আমি অর্ডার করি, আমি Daraz থেকে অর্ডার করি। এটা আমি ওপেনলি বলি বিকজ Daraz actually ওইখান থেকে আমি নেই, এবং ওইখানে অ্যাকচুয়াল প্রাইস থাকে। ইউ ওয়ন্ট বিলিভ, 256 টাকার বেল্ট আমার কাছে বাইরে চাইছে 1300 টাকা থেকে 1500 টাকা, আর ওখানে 256 টাকা। বিকজ তুমি কম্পেয়ার করতে পারতেছো যে এখানে অনেকগুলো সেলার আছে, সেম মানে সেম জিনিস ভাই, এক্স্যাক্ট সেম কেসিং, সবকিছু সেম। সো আমার কাছে মনে হয় লাইক আ লট অফ, মানে বাংলাদেশের ব্যবসায়ীরা একটু বেশি লাভ করতে চায়, স্যাডলি তারা। না, হোয়াট ডু ইউ থিংক অ্যাবাউট দ্য ক্যাম্পেইন দো? তুমি যখন 11/11 তখনই বেসিক্যালি বাংলাদেশের ব্ল্যাক ফ্রাইডে। সো আমার কাছে মনে হয় যে লাইক দে গিভ ইউ বিগ ডিসকাউন্ট। আই থিঙ্ক সামনে তাদের বিজনেস যদি আরো গ্রো করে, দে ক্যান লিটারালি গো 70% অফ, 80% অফ, এরকমও যাবে তারা। এটা হইতে পারে। না, আই ফিল লাইক ধরো এখানে তো যে কেউ চাইলে সেলার এনলিস্ট হইতে পারে, এন্ড দেন দে ক্যান মানে সেল देयर প্রোডাক্টস, মানে ইন আ ভেরি ফেয়ার ওয়ে টু দ্য কনজিউমার, আর বোথ দ্য কাস্টমার এন্ড দ্য সেলার উইনস, রাইট? মানে অ্যামেজিং ডিল। তো আমাদের মিউজিশিয়ানদের জন্য কিন্তু দারাজে ধরো অনেক ধরনের গিটার থাকে। উড ইউ ট্রাস্ট দারাজ টু ব্রিং ইউ আ গিটার ফ্রম? আই থিঙ্ক হুজ দ্য সেলার, লাইক এক্সাম্পল ইয়ামাহা অনেক কিছু সেল করতেছে, দে হ্যাভ ফ্যান্টাস্টিক ইনস্ট্রুমেন্টস এন্ড অল দ্যাট। আই থিঙ্ক দারাজ থেকে আমি দিই মাঝে মাঝে এগুলো, দুই একটা জিনিস আমি দিছি, লাইক এক্সাম্পল আমার গিটারের কেপোটা আমি অর্ডার করছি সেখান থেকে। সো আমি তো এটা দারাজ থেকে কিনছি। ও, এটা অফিসে রাখবো, যে মানে থাকে না যে অফিসে মাঝে মধ্যে গিটার পালায় রাখি, মাঝে মধ্যে বাজাই, কেউ আসলে তাদের বাজাইতে দিই। অ্যামেজিং sponsor because আমার শোটা এলাও করেছে। Thank you Daraz for helping us out, helping Sadi bhais out. So I needed that push, so thank you. Anyway, so Pritom, মানে আমরা মিউজিক্যাল ফিলোসফিতে অনেক ডিপ চলে গেছি, বাট ওই একটা জিনিসই আমাদের মানে মেইন পয়েন্ট বারবার ঘুরে ঘুরে আসে, যে দ্য লিসনার্স, মানে লিসনাররা যদি না চায়, নোবডি ক্যান বিকাম আ স্টার অর নোবডি ক্যান মেক ইট, রাইট? ডু ইউ থিঙ্ক বাংলাদেশি লিসনাররাও ইভলভ করছে উইথ অ্যাজ টাইম ওয়েন্ট অন? কারণ অনেক পোলাপাইন কিন্তু এখন ভালো মিউজিক করতেছে। দামির ইজ ওয়ান কিড ফর এক্সাম্পল, হি ইজ সুপার ইয়াং কিড, মানে এখন ফ্যান্টাস্টিক মিউজিক করতেছে। দেয়ারস মাশা, যার সাথে তুমি কোলাবোরেট করছো। সো এখন যদি একটা মিউজিশিয়ান তোমার কাছে আসে, বলে প্রীতম ভাই আমি মিউজিশিয়ান হইতে চাই, what does that person have to do first? I think মিউজিকের মার্কেটটা এখন পর্যন্ত is not that saturated, that much saturated, because you sure? Because আমার কাছে তো মনে অনেক স্যাচুরেটেড, it's not that প্রচুর আর্টিস্ট। I there are artists, but there are not enough artists who understands the balance between entertainment and art, if you know what I mean. Either they're too entertainment or they're too artist. This is like striking the line in between. Like example, আমার কাছে দামিরের আমার জান যে গানটা আছে, আমার এত ভাল লাগে, হারিয়ে যেও না। And it's a complete different approach for a song. এবং দামির, there are new musicians who are coming up and they're doing fantastic. দামির, মুজা, there is a like Sanjoy অনেক দিন ধরে কাজ করতেছে, দ্য ডিজে। হ্যাঁ, দ্য ডিজে। অ্যান্ড ফুয়াদ ভাই আমাকে সঞ্জয় টুকটাক কাজ করতেছে বাংলাদেশের জন্য, আমি শুনছি, লাইক ও টুকটাক অডিও ছাড়তেছে। মামজি, স্ট্রেঞ্জার, নিশ, they were always there. So I think I actually went on I went on a camp, writing camp with them,
and I got to meet fantastic people. But like kinetic music ke ekhono ami thank you দেই because of that, because kinetic actually যে জিনিসটা করছে সেটা হচ্ছে যে টু আন্ডারস্ট্যান্ড যে আসলে বাংলাদেশের মিউজিক গ্লোবাল স্কেলে আমরা কিভাবে নেওয়ার ট্রাই করতে পারি, যেটা আসলে আমাদের নেক্সট ইন্টেনশনই সেটা। আই থিঙ্ক উই ক্যান অল স্মেল ইট বিকজ it's been enough. We all have a smartphone. We are evolving. Our music is evolving. At some point, আমাদের আর্টিস্টরা গ্লোবাল যাবে। I am think already একটু গেছে, অলরেডি গেছে। লাইক এক্সাম্পল মুজার গেছে, আমাদের বিলবোর্ডে আসছে। Damir actually, I think, I don't know if I heard it right or not, but Damir actually is managed and signed by international label or something. A German label. German label. So he was signed. It's about time almost. It's like we're there. Just দরজাটা নক করবে, খুলে যাবে, that's it. তো কবে, মানে একটু সিম্পলিস্টিক কোয়েশ্চেন এটা, ধরো যে কোনো অডিয়েন্সই জানতে যাবে, ধরো আনুপ জৈন কনসার্ট করতে বিদেশে যায়, হি গেটস অ্যান ইন্টারন্যাশনাল অডিয়েন্স। আর্টিস্ট লাইক প্রতীক কুহা, দেন when chime meets toast. আমাদের প্রীতম হাসান অথবা আমাদের দামির, how far are you guys from reaching that audience? I think Bangladesh's band music has reached that audience. Bangladesh's band music, yeah, because আমি নিজে দেখছি ওয়ারফিজের গান, আর্টসেলের গান মালয়েশিয়া কভার হচ্ছে। মালয়েশিয়ার অরিজিনাল মালয়েশিয়ান যারা, they don't know বাংলা, তারা কভার করতেছে। সো আই হ্যাভ সিন দোজ সিচুয়েশনস যেখানে আমার গান একজন জাপানিজ ইউনিভার্সিটি, পুরো সবাই জাপানিজ, বাই জাপানিজ ন্যাশনালিটিস, তারা হচ্ছে গান আছে। লাইক আমাদের দেওরা অলসো ওয়েন্ট অন দ্যাট বাউন্ডারি। আমরা সাবকন্টিনেন্ট এশিয়াতে আমাদের গান শ্রীলঙ্কা থেকে শুরু করে শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়াতে ইট ওয়াজ অ্যাপ্রিসিয়েটেড আ লিটল বিট মোর। অ্যান্ড আই থিঙ্ক ইটস জাস্ট অ্যাবাউট টাইম। আমাদের যেটা সত্যি কথা, যে আপনি যেটা বলতেছেন যে আমরা যেখানে যাব সেখানে একটা ইন্টারন্যাশনাল ফ্যান ফলোয়িং থাকবে, রেডি টু ইউনো মানে লাইক হিয়ার আওয়ার মিউজিক, ওইটা হয়তো একটু সময় লাগবে। ডু ইউ থিঙ্ক এটার জন্য তোমাদের ইংলিশ গান বানাইতে হবে? বিকজ এই যে ব্যান্ড লাইক দ্যাটস ইন দ্য পার্ক, ওরা কিন্তু ইংলিশে গান করে। হ্যাঁ, দ্যাটস ইন দ্য পার্ক, এই যে এক্সাম্পল দ্যাটস ইন দ্য পার্ক, হ্যাঁ, ওরা কিন্তু বেশ কিছু ট্যুর দেওয়া শুরু করছে। সো ধরো তুমি কি ফিল করো যে এই মানে এই স্ট্রিমটাতে ঢোকার জন্য তোমারও ইংলিশ গান করতে হইতে পারে? আই থিঙ্ক ইংলিশ গান করা হইতে পারে, কিন্তু ইংলিশ গানের জন্য যেরকম থাকবে আমাদেরকে যেভাবে ওয়েলকাম করা হবে, অ্যাট দ্য সেম ওয়েতে আমাদের বাংলা গানও ওয়েলকাম করা হবে। বিকজ দেখেন, বাংলাদেশে বাংলাদেশি মানুষ হয়তো কম থাকতে পারে, কিন্তু বাংলা ভাষাভাষী মানুষ কিন্তু অনেক আছে। আমরা আমাদের আমেরিকায় আমাদের অডিয়েন্স আছে, ইউরোপে আমাদের অডিয়েন্স আছে, আমাদের সাব এশিয়াতেও অডিয়েন্স আছে, এই ইন্দোনেশিয়ার এই সাইডগুলোতে আমাদের অনেক অডিয়েন্স আছে। দে লিসেন টু বাংলা সংস, দে লিসেন টু বাংলা টিকটক অ্যান্ড অল দ্যাট, অ্যান্ড they see Bangladeshi TikTok, by the way. Sorry, not listen to. I'm making a lot of grammatical errors. So বলো, কোনো সমস্যা নেই। So yeah, আমার মনে হয় ওটা একটু সময় লাগবে, বিকজ আমার মনে হয় ফার্স্ট অফ অল উই নিড টু স্ট্যান্ড আউট as a different music community. Like example, Punjabi song, they stood out as a different community in India, like at a different community music, যেখানে they have a global approach. লাইক অনেক লাইক কনসার্ট করতে আসছে, হল ভরে গেছে, এরকম হয়েছে। সো আমার কাছে মনে হয় বাংলা মিউজিকটা আরেকটু যদি আমরা পুশ করতে পারি কিছুদিন, আরো কয়েকটা বছর, যেটা বললাম ইটস এ 10 to 15 ইয়ার প্রসেস, কুড ম্যাক্সিমাম দো, এর থেকে এর কম সময় হয়ে যেতে পারে, বাট এটা যদি ঠিকঠাক ভাবে করে ফেলে তাহলে হয়ে যাবে ফর শিওর। আমার কথা দিলাম, আমার কাছে মনে হয়। আচ্ছা, সো আই এম ইন্টারেস্টেড টু নো যে এখন তুমি কি নিয়ে কাজ করছো, অ্যান্ড আমি কি কিছু স্নিপেট পেতে পারি কিনা। একটা যেটা বলছিল অফ দ্য রেকর্ড, ওটা তো আর বলতে পারবো না। অফ দ্য রেকর্ডের কথা বলে দিব। কোনটা? কিসে বলুন? ওই যে দ্য ওয়ান অ্যাবাউট দি অল্টার ইগো। ও আচ্ছা, না ওটার ব্যাপারে ওটা বলতে পারবো না, বাট এটা শুনে হয়তো কেউ হ্যাঁ ওটা তো বিকজ মানুষ তো রেপ্লিকেট করে আর কি অনেক বেশি, অথবা গেস করে ফেলবে যে আসলে কি। সো ইন্টারভিউ শেষের দিকে চলে আসতেছি, বাট আমি একটা জিনিস বিশ্বাস করি জীবনে, গ্রেটফুলনেস খুব ইম্পর্টেন্ট। মানে আমি ধরো প্রত্যেকদিন সকালে উঠে 3টা জিনিস নিয়ে গ্রেটফুল। এটা আমি বলি যে আমি যে বেঁচে আছি, এটা একটা। দ্বিতীয়ত আই হ্যাভ আ গুড ফ্যামিলি, অ্যান্ড আই এম লিভিং মাই ড্রিম। মানে ধরো এখানে বসে আই এম টকিং টু ইউ, ইট ইন্সপায়ার্স মি সো মাচ। যে ধরো একটা
স্টোরি ইন দ্য মেকিং, লেজেন্ডারি স্টোরি ইন দ্য মেকিং। মানে অবভিয়াসলি বলবো না তুমি লেজেন্ড, লং ওয়ে টু গো, ইনশাআল্লাহ nowhere near. স্টোরি ইন দ্য মেকিং আমি দেখতে পারতেছি, এন্ড এই জন্যই আই টুক আপ জার্নালিজম। হোয়াট থিংস আর ইউ গ্রেটফুল ফর? তিনটা জিনিসের কথা বলো। I am grateful for the life I had, I would say. আমি সব জায়গাতেই বলি, আই থিঙ্ক আমার লাইফটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই মিস্টেরিয়াস একটা জার্নি ছিল, যেখানে আই ওয়েন্ট থ্রু সো মাচ ডিফারেন্ট সিচুয়েশন, আই ওয়েন্ট থ্রু ডিফারেন্ট পিপল, আই ওয়েন্ট থ্রু ডিফারেন্ট লাইফ, অ্যান্ড আই এম রিয়েলি গ্রেটফুল ফর দ্যাট। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া করি একটা জিনিসের জন্য, যে আসলে আমাকে এত চ্যালেঞ্জিং এবং এত এন্টারটেইনিং একটা লাইফ দেওয়ার জন্য। বিকজ whenever something like that arrives, like example, আমরা শোয়ের ব্যাপারে যদি বলি, তখন আমাদের কাছে মনে হয়েছে যে আচ্ছা এটা তো ইম্পসিবল, বাট আই ওয়াজ লাফিং অ্যাট দ্য সেম টাইম, আই ওয়াজ হ্যাভিং ফান। আল্লাহ আচ্ছা দিকে দেখি কি আছে কপালে, করে দেখি, সমস্যা নাই তো। এটাই মনে হয় তোমার অ্যাটিটিউড না শুরুর থেকেই? হ্যাঁ, আমার কাছে হচ্ছে যে আই বিলিভ যে আসলে I mean জীবন এতটাও নিষ্ঠুর না কারোর সাথে। ইফ ইউ ওয়ার্ক হার্ড, লাইফ ওয়ন্ট বি দ্যাট ক্রুল টু ইউ, আই বিলিভ দ্যাট। অ্যান্ড অনেকেই বলে যে আসলে এক্সাম্পল আমি বলতেছি অনেক বেশি ওয়ার্ক হার্ড, মানে ওয়ার্ক হার্ড মানে এই না যে সারা দিন রাত সব কিছু ফেলে কাজ করবো। It's basically work smart and work hard. Like you need to know where you need to put you your need to feel যে আমি যেটা করতেছি it at least has something to it. like every work there will be thousands of work, but সবগুলা ওয়ার্কেই আমি একইভাবে আমি অ্যাটেনশন দেই না। This is one of my philosophy. I do this all the time because I think I need to save myself. I save something for myself. I save some energy for myself for certain work, and সার্টেন ওয়ার্ক যেটা আসলে অ্যাকচুয়ালি প্রফেশনালিজম অনেক বেশি, কিংবা জিঙ্গেল বানাইতে হয়, দেখা যাচ্ছে ক্লায়েন্ট অনেক বেশি ফিডব্যাক দিচ্ছে, অনেকে চেঞ্জ করতে বলতেছে, অনেক কিছু করতে বলতেছে। সো ওইটার ক্ষেত্রে আই এম লাইক ঠিক আছে, দিস ইজ সামথিং দে নিড, আই এম জাস্ট গোনা জাস্ট হিয়ার দেম আউট অ্যান্ড ডু দ্য ওয়ে আই অ্যাম। সো দ্যাট ইজ অ্যামেজিং। ইউ রেট মাই সেট আউট অফ 10, কেমন লাগতেছে? আই লাইক ইট। কোনটা জিনিস সবচেয়ে খারাপ লাগতেছে অথবা চেঞ্জ করতে হবে? I don't think এটা খারাপ কিছু আছে। অন ক্যামেরা বলতে বলো, এটার কথা বলো। কোনটা? এলইডি নিয়ে আমরা কথা বলতেছিলাম। I think the LED is almost same as any other podcast, so I would appreciate if you change it next time যদি অন্য কিছু করতে পারো, because I do understand you are a very creative guy. আপনি আপনার অ্যাপ্রোচে করলে it would be very different. I think it's a perfect set to explain your generation. আমাদের জেনারেশন, যেটা ইওর মানে আমাদের জেনারেশন। আমি তো অত বুড়া না, আমাদের জেনারেশন, আমরা দুজনেই একই এজের, একই এজের, হ্যাঁ, বুড়ো হয়ে গেছি এখন। সো হ্যাঁ, it's everything and anything, that comes close to you.